সবুজে মোড়া এক বিশাল জঙ্গল ছিল। গাছের পাতায় শিশিরের ঝিলমিল পাখির কলরব। আর সেই জঙ্গলের মাঝখানে থাকত এক দারুণ শক্তিশালী বাঘ, নাম তার টিগ্র। ওরে বাবা, কি রাগ তার! যে ওর সামনে আসতো সে তো কাঁপতে শুরু করত। টিগ্র ভাবত, আমি এই বনের একমাত্র রাজা, সবাই আমাকে ভয় পাবে আর মানবে আমার কথা। একদিন সকালে টিগ্র বনের টহল দিতে বেরিয়েছে। তার গর্জনে পাখিরা উড়ে গেল, হরিণরা দৌড় দিল। এমন সময় সে দেখে হরিণ পরিবার নদীর ধারে পানি খাচ্ছে। এই নদীটা আমার রাজ্যের মাঝখানে। গর্জে উঠল টিগ্র, আমার অনুমতি ছাড়া কে এখানে পানি খায়? হরিণরা ভয় পালালো, ছুটল দূর পাহাড়ের দিকে। কিন্তু পাশে বসা এক বুড়ো হাতি বলল আস্তে, বাঘের শক্তি আছে ঠিকই, কিন্তু মনে শান্তি নাই। টিগ্র শুনে নাক উঁচু করল। শান্তি আবার কি জিনিস? এমন সময় বনে এল এক নতুন অতিথি, এক বুদ্ধিমতী শান্ত চোখের বাঘিনী লা। লা এসে হেসে বলল, শুনেছি তুমি এই বনের রাজা, কিছুদিন থাকতে পারি? টিগ্র গম্ভীর গলায় বলল, আমার বনে থাকতে হলে আমার নিয়ম মানতে হবে। লা মিষ্টি হেসে বলল, রাজা নিয়ম শক্তির জন্য নয়, সবার শান্তির জন্য হয়। এই কথাটা শুনে টিগ্র একদম চুপ। ওরে বাবা, বনের রাজা তো একটু ভাবনায় পড়ে গেল। পরের দিন কি হলো জানো? বনে আগুন লেগে গেল, ধোঁয়া, চিৎকার, দৌড়াদৌড়ি। সব প্রাণী ভয় পেয়ে গেল। টিগ্র প্রথমে নিজের গুহায় ঢুকে বলল, আমি রাজা, আমি ঠিক থাকব। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ধোঁয়া ঢুকে গেল গুহায়। কাশতে কাশতে বাইরে বেরিয়ে এল টিগ্র। দেখে কি অবাক! লা আগুনের মধ্যে প্রাণীদের বাঁচাচ্ছে, হরিণের বাচ্চাদের নদীর ওপারে পাঠাচ্ছে, বানরদের গাছে উঠতে বলছে। টিগ্র ভাবল, সে আমার মতো শক্তিশালী নয়, তবু সবাই তার কথা শুনছে কেন? তারপর টিগ্র দৌড়ে গেল আগুনের দিকে। একটা বড় গাছ ফেলে নদীর দিকে রাস্তা তৈরি করল। সব প্রাণী সেই পথে বাঁচতে পারল। তার গর্জন এবার ভয় নয়, সাহসের গর্জন। সব প্রাণী মিলেমিশে বেঁচে গেল। লা এগিয়ে এসে বলল, দেখলে টিগ্র, শক্তি তখনই রাজত্ব পায় যখন সেটা সবার জন্য ব্যবহৃত হয়। টিগ্র হেসে বলল, তুমি ঠিক বলেছ, রাজা হওয়া মানে ভয় দেখানো নয়, রক্ষা করা। পরদিন সকাল, বনটা আবার সবুজ হয়ে উঠেছে। পাখিরা গান গাইছে, হাওয়া বইছে। সব প্রাণী টিগ্রর সামনে এসে বলল, তুমি শুধু রাজা নও, তুমি আমাদের বন্ধু। টিগ্র হেসে বলল, আজ থেকে এই বন শুধু আমার নয়, আমাদের। সময় কেটে গেল। টিগ্র এখন ছোট প্রাণীদের শেখায়, শক্তিশালী মানে দয়ালু হও, দুর্বলদের পাশে দাঁড়াও। লা বলে, এখন তুমি সত্যিকারের রাজা টিগ্র। আর টিগ্র হেসে বলে, আমার রাজত্ব এখন হৃদয়ে। তারপর একদিন তাদের ঘরে জন্ম নিল দুই ছোট্ট বাঘ শাবক, রিও আর লুনা। ওরা গাছে ওঠে, নদীতে ঝাঁপ দেয়, হাসি খেলে সারাদিন। টিগ্র শেখায়, যখন বড় হবে, শক্তিশালী হবে, তখন দুর্বলদের পাশে দাঁড়াবে। লা বলে, যে রক্ষা করতে জানে সেই সত্যিকারের বাঘ। একদিন জঙ্গলে উৎসব হলো। হরিণীরা ফুলের মালা বানাচ্ছে, বানররা নাচছে, হাতিরা ঢাক বাজাচ্ছে। টিগ্র মাঝখানে দাঁড়িয়ে বলল, এই বন আমাদের ঘর, যতদিন আমরা একসঙ্গে থাকব কেউ আমাদের হারাতে পারবে না। সবাই একসাথে গর্জে উঠল, বনের রাজা টিগ্র জিন্দাবাদ। রাতে আকাশে তারা জ্বলছে। টিগ্র পাহাড়ের চূড়ায় বসে নিচে তাকিয়ে বলল, একসময় ভেবেছিলাম এই বন শুধু আমার, আজ বুঝি এটাই আমার পরিবার। লা পাশে এসে বলল, এটাই তোমার নতুন শিক্ষা টিগ্র, রাজত্ব মানে ভালোবাসা। শেষ কথা, শক্তি তখনই সুন্দর যখন সেটা সবার কল্যাণে ব্যবহার হয়। ভয় নয়, ভালোবাসাই সত্যিকারের রাজত্ব।